এটা এবার মাখাও। হাত দেবো? হ্যাঁ, হাত না দিয়ে কি করে মাখাবে? নাও মাখাও, নাও নাও না, করো করো করো। বাবা, হ্যাঁ, স্পন্দন আজকে মাংস ম্যারিনেট করছে। আমি অরিজিনাল মাংসকে ধরেছি। করো করো একদম, করো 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 করো। লাগছে হাতটা, হাতে লাগছে? এটা আবার কি? হোয়াট ইজ? আছে, হাড় গোড় সব শুদ্ধই আছে, করো করো। আহা, ভালো করে মাখাতে হবে। হ্যাঁ, বাটিটা বাঁ হাত দিয়ে ধরে নাও। হ্যাঁ, রাইট। Very bad. দেখি ঠিক করে হচ্ছে তো? হ্যাঁ, করো। কি তোমার অভিজ্ঞতা বলো কাজ করতে গিয়ে? হাতের মধ্যে নেই গেছে। হাতের মধ্যে লেগে যাবে না তো কি হবে? করবো না।